চলো বন্ধুরা, আজকে একটু ব্যবস্থা করে, কালকে তো প্রথম দিন ছিল, আজকে একটু ব্যবস্থা করে পাখিদেরকে স্নান করাই, ঠিক আছে? ভয় তো এখনো আছে, কামড়ে দেয় নাকি খুলতে গেলে, তবু চলো। তুমি এই যে এখানে জল নিয়েছি দেখো, দরজা বন্ধ করে দিয়েছি, বাই চান্স যদি উড়ে যায়। জানালা বন্ধ আছে মাম্মা? সব জানলা দরজা বন্ধ করা আছে বন্ধুরা। এবার এদেরকে ধরতে গেলে কামড়াবে। সরি। আরে তোদের ভালোর জন্য রে বাবা, বুঝছে না, ওদের ভালোর জন্য আমি করছি। এটাই বোঝে না যায় ওদের ভালোর জন্য। এই কি ঝামেলা বলো তো। সর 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 সর, অন্ধকার করো না। না অন্ধকার, তুমি অন্ধকার করা ছাড়া কিচ্ছু করতে পারো না। তো এইদিকে দাঁড়াও, দুচ্ছি বা কি হবে, লাইটটা দিয়ে দেবো। কি ধরনের অন্যায়! তার উপরে দেখ আমার ভয় লাগছে, তার উপরে তুমি এরকম করে অন্ধকার করছো। এরকম ওইটা করে পড়ে না বন্ধুরা, আমি ওদেরকে রোদ্রে দিয়ে দিই 1 ঘন্টা। হয়ে যাবে না, ঠিক আছে? আমি না পাচ্ছি না, আমার ওই একটা করে ভয় হয়ে গেছে। 1 সেকেন্ড 1 সেকেন্ড। এ আবার আমার দিকে মুখ দিয়ে আছে সবুজ পাখিটা, তুমি অন্যদিকে যাও, তোমার হয়ে গেছে বাবা। ভয় লাগছে তো? না না, আমি আজকে আর পারলাম না দুটো করাতে, ভয় লাগছে। কিভাবে করাবো? কালকে তো দুটোই করে দিয়েছিলাম। ভগবান, আমার এমনি ভয় লাগছে। গড হেল্প মি প্লিজ, ভগবান। এত ভয় লাগছে কেন বুঝতে পারছি না তো। তুমি রাপোর্ট হয়ে যায়, আমি সব ভগবান, আমি তোমাদের ভালো করতে চাইছি বাবু, চারদিকে ভালো করতে চাইছি সোনাম বাবা। রোদ্রে দিয়ে দেবো, তারপরে সুন্দর করে, গন্ধ করবে না কিছু না। ভগবান, চলো তোমাদেরকে আমি রোদ্রে দিয়ে দিই। চলো বন্ধুরা, আগে অন অফ করছি, তারপর অন করছি। সারা জানলাটা খুলে দাও তো, রোদ্দুর আসুক ভালোভাবে, জানলাটা খুলে দাও। 1 ঘন্টা ওদেরকে রোদ্রে রেখে দিই। হ্যাঁ খোলো খোলো, ভালোভাবে খোলো, আর একটু খোলো। হ্যাঁ হ্যাঁ, রোদ আসুক হাওয়া আসুক, এখানে রেখে দিলাম বন্ধুরা স্নান করিয়ে। মানে আমার ভয় লেগে যাচ্ছে জানো তো, কি বলবো বলো। এ দেখো, এ দেখো, ওরা স্নান করে এবার রোদ্রে আরামে থাকে 1 ঘন্টা। ওই কি খাচ্ছে? হ্যাঁ খাচ্ছে, ওরা দানা খাচ্ছে। চলো। এ দেখো, ঘুঘুটা উড়ে যাচ্ছে না গো, ওর মনে হয় রাগ হয়েছে এদেরকে নিয়ে আসার জন্য। কি হয়েছে দেখো, আমি একদম সামনে চলে এসেছি। এ দেখো কি হয়েছে, সবাই সমান আমার কাছে। হ্যাঁ, অভিমান হয়েছে, রাগ বলে না এটাকে, যে আমি অন্য অন্য পাখি নিয়ে এসেছি। কি ধরনের রান্নায়, না না সবাই সমান, ঠিক আছে? এই যে এখন সবুজটা খাচ্ছে, নইলে সবুজটা কমই খায়। ওদের দিকে বেশি ধ্যান দিচ্ছি তো, কিন্তু ওদের খাবার আর জল তো দেওয়া আছে বাবা। দেখো স্কুল ড্রেস পরেও প্রথমে ব্যালকনিতে গেছে। দাঁড়া দাঁড়া, এটা একটু মুছে নি। হ্যাঁ, কোথায় আছে? এই যে এখানে। কি হলো তো, ক্যামেরাটা মুছে নিলাম। কোথায় তুমি ওই পাতাগুলো কোথায় দিলে? নিয়ে এসো, কি যাও যাও নিয়ে এসো। আমি তো ভাবলাম তোমার হাতেই আছে। হ্যাঁ, পাখি শুনেছি সজনে পাতাও খেতে ভালোবাসে, তো সজনে পাতা নিয়ে এলাম রাস্তার ওপাশ থেকে। দেখে দাও, এত বড়টা না, এই একটু ছোট্ট দিয়ে একটা পাতা নিয়ে এসেছি গোটা সজনে।
ওটা টেবিলে রেখে দাও মাম্মাম, দেখি। এটা একটু ভেতরে ঢোকাতে হবে মাম্মাম, নড়বড়ে না, শক্ত নয়, ভেতরে ঢুকছে না। ও গড, এটা এত প্রবলেম ক্রিয়েট করছে। নাও খাও, ডিস্টার্ব করলে খাবে না। আচ্ছা সরু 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 সরু, খাচ্ছে, দেখো খাচ্ছে। এই যে আমি নিয়ে আসি কষ্ট করে শখ করে, ওরা যদি খায় তো ভালো লাগে। আরে পিঁপড়ে কেন হয়ে যাচ্ছে রে? তুমি পরিষ্কার করে পরিষ্কার কালকে একবার করেছিলাম, আর আজকে একবার করবো। এই তো সবে 11টা বেজেছে, করবোই তো আমি। হাউসে তুমি রোজ রোজ পরিষ্কার করবে। এই ট্রেতে তো পিঁপড়ে হয়ে যাচ্ছে গো, দাঁড়া ট্রেটা বের করি। ছি ছি, আমার হাই দাঁড়াবো না। কারণটা কি বুঝলাম না। ওই দানার জন্য কি মাম্মা? ওটাকে কি যে বলে দানাটার নাম? ও এক সেকেন্ড, ট্রেটা দেখাচ্ছি তোমাদেরকে। পিঁপড়ে কেমন, এই দেখো। উফ, ঝাপসা হয়ে গেলে আমার না সেই খারাপ লাগে, কি যে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। হচ্ছে তো আমি ধুয়ে দিচ্ছি এক্ষুনি, আমার কোনো আপত্তি নেই, একবার তো দিনে ধুতেই হয়। পিঁপড়ে হচ্ছেই বা কেন? ডালিয়ে দেওয়ার জন্য, সেটাই আমি ভাবছি। এই দেখো কেমন সজনে পাতা খাচ্ছে, দেখো ভালো লাগছে। কোনো জিনিস কষ্ট করে আনি তো খেলে ভালো লাগে। আর এ কম খায় সবুজটা।